আমার জহুরির চোখ ভুল করেনি বলো মা? অত শত জানি নে বাপ, কিন্তু আমি তো জানি, আমি জানি এই মেয়ে অদ্ভুত। এই মেয়ে যখন গান করে তখন মনে হয় কোকিল গাইছে, যখন নাচ করে তখন প্রাণ ভরে যায়। আর এই শাড়ি, এই শাড়ি তুমি ভাবতে পারছো? এই মাকড়সার জাল দিয়ে মানুষের ছায়ের তৈরি করা শাড়ি এত অপূর্ব ভাবা যায়? আমার ভাবার অনেক বিষয় রয়েছে লাকুটি, এই নিয়ে আমি আর ভাবতে পারছি নে কো। না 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 না, ভাবতে তো হবেই। আমি তোমাকে বলছি শোনো, এই মেয়ের মতো মেয়ে হয় না, আমি দেখিনি, আমি কখনো দেখিনি ওর মতো কোনো মেয়ে। দেখো ওকে, দেখো ওকে, দেখো ওর সাজ পোশাক, গয়না গাঁঠি চুল বাঁধা। কোটি বাড়াবাড়ি করিস নে কো, আমি অতিষ্ঠ হয়ে গেছি, অতিষ্ঠ, আর সহ্য করতে পারছি না। একঘেয়ে সমস্ত কিছু, এক এক, আমি নতুন কিছু চাই, এমন কিছু যা কেউ কখনো দেখেনি আগে। কোনটা তোর একঘেয়ে লাগছে লাকুটি? সব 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 কিছু। চুল বাঁধা, চুল বাঁধা, সেটা তো আগে বললেই হতো মহারানী। এই অচিনপুরে আমাদের সাথে চুল বাঁধায় পাল্লা দেয় এমন কিন্তু কেউ নেই। কত রকমের চুল বাঁধা চাই আপনার মহারানী? কত রকমের খোপা, হ্যাঁ, গোলাপ বাগান, পদ্ম পাপড়ি, মতির ফুল, আর চাইলে পরে ওই যে ওই খেজুর ছড়ি বিনুনি অথবা। আরে অত কথায় দরকার কি? আসুন মহারানী, আমি এক্ষুনি আপনার চুলটা বেঁধে দিই। আর খবরদার বলছি, তোদের দৌড় কদ্দূর সেটা আমার খুব ভালো করে জানা আছে। কিন্তু মহারানী, আমাদের চুল বাঁধাটা যদি, আর একটা কথা বললে আমি এই মুহূর্তে দুজনকেই নাড়া করে দেব। সবাই একটা কথা মন দিয়ে শুনে রাখো, আজ থেকে আমার চুল বাঁধবে শুধু ঝিনুক মালা। যা বেরো এখান থেকে, বেরো। আজ থেকে আমার চুল বাঁধবি শুধু তুই, আমার সব কাজ করে দিবি শুধু তুই। মা দেখো ওকে যেন কেউ বিরক্ত না করে।